ফ্রেন্ড, ওয়েলকাম টু মাই চ্যানেল। তো ফ্রেন্ড, আমি লাইফে ফার্স্ট টাইম ইউটিউব খুললাম। তো কিভাবে ইউটিউব চালাই সেটাও আমি জানি না, কিভাবে ব্লগটা করি সেটাও আমি জানি না। তো দেখুন, আমি আজকে লিভার বানাবো। লিভার মানে কি আপনারা তো বুঝছেন, এটা চিকেনের লিভার। তো লিভারটাকে আমি অল্প ফ্রাই করে গ্রেভি বানাবো। তো দেখুন আমি কিভাবে বানাই, আপনারা দেখতে যান। আর কিভাবে বানাই সেটা আমি জানি না, তো আপনারা দেখতে যান। ভাজাটা দেখুন, খেতে বহুত ভালো লাগে আর আমার ফেভারিট ভাজাটা খেতে। তো আমি লুকিয়ে অল্প রেখে দিলাম, তো আমি এটাকে খাবো, বহুত টেস্ট লাগে। কি বলবো, এত ভালো লাগছে, লবণে মশলা সবকিছু মিক্স হয়ে গেল, বহুত ভালো লাগছে। আজকে আমার এটা ফার্স্ট ব্লগ। তো আপনাদের যদি ভালো লাগে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আর এইভাবে ব্লগ দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো আমি এইভাবে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো।